আগুনটা করেছিস বেশ ভালোই হলো, পদ্মা একটু সেকেনি। তা ফার্স্ট জানুয়ারি তো চলেই এলো, চল একটা ফিস্টি ফিস্টি করি। তের বাড়া কাজ কম মেরেই হাল, আবার ফিস্টি করবে বল। তের বাড়া তোরা কে কি দিতে পারবি বল না, বাদ বাকিটা আমি দেখে নেবো কোনো। নে বাড়া, আমার দাদু তো চাষবাস করে, সবজির দায়িত্বটা আমি নিয়ে নেবো। প্রণব তুই কি দিবি বল? বলছিস তাহলে পুরো মুদিখানার দায়িত্বটা আমার উপর ছেড়ে দে। তের বাড়া তোরা যখন সবজির দায়িত্ব নিয়ে নিলি, আমি কি টাকা পয়সা নিয়ে স্বর্গে যাবো নাকি? গ্যাস হবে না, আর মদের খরচাটা আমার। অরুণ তুই তাহলে খাসিটা দিয়ে দে না। দেখ ভাই, খাসি দিতে পারবো নি, একটা দেশি মুরগি দিতে পারি। ঠিক আছে তাহলে ওই কথাই রইলো, এখন যে যার কাজ সেরে নে। হ্যাঁ চ উঠ উঠ। खा के मुर्गा पी के बियर बोलल जाई हैप्पी न्यू ईयर। ভাই মাংস হয়ে গেছে, পেকটা রেডি কর। নে মাংস হয়ে গেছে, এবার ঝুনে মার। Yes! ভাই মাংসটা পুরো ঝিনকু হয়েছে, কত করে কিলো নিল? 1.5 বড়া কিলো। মোদা কাকার উঠোনে চড়ছিল, পদমের দিয়েছে রে বন্ধু। আই দেখ চুরের বাচ্চাকে, নতুন বছরে নিজেও পাপ করলো আর আমাদেরকেও পাপ করালো। লোকের পদ মারা মুরগি এনে আমাদের খাইরা, এবার আমাদের সারাটা বছর গাদার গাড়ে যাক। তাহলে এখন আমাদের কি হবে? কি হবে মানে, এই পাপের প্রায়শ্চিত্ত করার আমাদের কাছে একটাই উপায় আছে। কি উপায় রে বন্ধু, তাড়াতাড়ি বল। দেখ, এই মুরগির যদি 1 পিস মাংস ভোঁদা কাকাকে খাওয়াতে পারিস, তবেই আমাদের পাপের প্রায়শ্চিত্ত হবে। ঠিক বলেছিস রে বন্ধু, দাঁড়া মালটাকে ফোন করি। आते भरे सभा के हो जागी। বল ভাইপো। হ্যালো কাকা, কোথায় আছো? এই তো ভাইপো, মাঠে ফিস্টি করছি। মদ ফদ খাচ্ছো? না রে ভাইপো, পরিবারের সঙ্গে মাঠে ফিস্টি করতে এসেছি। এসব চলে? আরে আমাদের কাছে মদ আনলিমিটেড, তুমি খাবে যদি চলে আসো। বলছিস তাহলে? পেট একটু ফেললে ভালোই হয়। বস, যাচ্ছি। কই ভাইপোরা, পেক কর। এনো কাকা, তোমার জন্য রেডি করা আছে, মেরে দাও। ভোদা কাকা মাংসটা একটু টেস্ট করে দেখো কেমন হয়েছে। কি হলো গো কাকা, কাঁদছো কেন? আমার মুরগিটার কথা মনে পড়ে গেল। কাকা আমরা বড় পাপ করে ফেলেছি, তোমার সাথে মুরগিটা করে রান্না করে খেয়ে ফেলেছি। তুমি 1 পিস খাও, তবে আমাদের পাপের প্রায়শ্চিত্ত হবে। তোদের মাংস তোরা খা। আরে কাকা ওরকম ভাবে চলে যাওনি, আমাদের আর পাপের প্রায়শ্চিত্ত হবে না। তোদের বাপের প্রায়শ্চিত্তর মদ বাড়ি। কালকে ওই মুরগিটাকে কুকুরে কামড়েছিল, তাই উঠোনে ছেড়ে রেখেছিলুম। আমি যাই চললুম, তোদের গাড় মারা গেল রে ভাইপো।